আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করি। গতকাল আলাইনে অনেক বৃষ্টি হয়েছে, আর শীতের সময়ের বৃষ্টিটা ভিডিওটা করেছি, আপলোড করার সময়টা আসলেই পাইনি, একটু ক্লান্ত থাকার কারণে। আজ এখনই আপলোড করে দিলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। গিরি গিরি বৃষ্টি। কিট্টু বৃষ্টি দেখে, কিট্টু বৃষ্টি। অ্যালোভেরা গাছে ফুল এসেছে, অনেক ভালো লাগছে। কি যে বৃষ্টি! হ্যালো, একটু বৃষ্টি হলেই আগে রাস্তায় পানি জমে যেত। এখন যেটা হচ্ছে, উন্নত দেশগুলোতে এত সুন্দর সিস্টেমগুলো তৈরি করে যাতে মানুষের সাফারিংগুলো আর না হয়, যেটা তৃতীয় অন্যান্য এই যে ড্রেনেজ সিস্টেম করছে, সমস্ত বৃষ্টির পানি এদিকে চলে যাচ্ছে। নাইস, অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি ঝরে, তুমি এলে যেন এই যে আমার গাছে অ্যালোভেরা ফুল এসছে। গত বছর 2022-এর ফেব্রুয়ারি মাসে আমার ফুলটা এসেছিল, গাছের এই ফুলটা। এখন 2023-এর একটু তাড়াতাড়িতে এসছে অ্যালোভেরা। এই ফুলটাকে খুবই সুন্দর লাগছে, এটা একটু রেডিশ কালারের। অ্যালোভেরা গাছের
উপকারিতা যেমন, ফুলেরও উপকারিতা অনেক বেশি। আপনি চাইলে এটা জুস করে খেতে পারেন। এটা আপনার ত্বকের জন্য উপকারী, স্বাস্থ্যের জন্য উপকারী। যাদের গাঁটের ব্যথা আছে তারা এই অ্যালোভেরার ফুলটাকে জুস করে খেলে সেটা খেতে পারেন। বছরে একবার এক একটি গাছে অ্যালোভেরার ফুল আসে। আজ বৃষ্টি পড়ছে, গাছগুলোকে এত ভালো লাগছে। বৃষ্টি তারপর অ্যালোভেরা গাছের ফুলের উপকারিতা, আমারটা গাজরের কালার, ঠিক রেডিশ কালারে এসছে, দেখতে অনেক সুন্দর, উপকারী এই ফুলটা। অ্যালোভেরার ফুল যারা দেখেননি আজকে তাদের জন্য আমার এই ভিডিওটা। আজ অনেক ঠান্ডা হবে কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে ঠান্ডার ভাবটা খুব ভালো লাগে। বৃষ্টি থেকে কিট্টু কোথায় উঠে আছে, চেয়ারে বসে আছে। কিট্টুকে একটু বৃষ্টিতে ভিজাই, একটু আই। কিট্টু বৃষ্টিতে যাবে না, বৃষ্টিতে ভিজবে না। বৃষ্টিটা শীতের আমেজটাকে বাড়িয়ে দিল। আপনারা নিজের প্রতি যত্ন নেবেন, গরম কাপড় পরবেন, সঙ্গে ছাতা রাখবেন, এবং আর কি ঠান্ডার দিনে যেটা ঝাল স্পাইসি খাবার খাবেন। আজ আমি খিচুড়ি বানিয়েছি, সাথে চিকেন ফ্রাই। আকাশে মেঘের দেখা মিলেছে, আজও আবার বৃষ্টি হবে। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। এর মাঝে শীতের সময়ের এই বৃষ্টি ঠান্ডার আমেজকে আরও বাড়িয়ে দিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং লাইক, শেয়ার, কমেন্টস দিয়ে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।